দেখেন এটাকে। ও মাই গড, কি করলেন ভাই? দেখছেন শক্তিটা কি দেখেন ভিউয়ার্স, দেখেন ম্যাজিক। এটা কমায় দিয়ে বন্ধ করে দেওয়া হলে এটা পড়ে গেল। হ্যাঁ, তার কত পাওয়ারফুল মেশিন। কটটা দেখলাম এটা ভেতরে ছিল, আপনি টেনে বের করলেন। হ্যাঁ, এই যে কটের সিস্টেমটা যে দেখেন এখানে কিন্তু এটা এই যে ও চলে গেল। এটা কিন্তু কট কিন্তু অনেক বড় কিন্তু এটা। হ্যাঁ, ভ্যাকুয়াম ক্লিনারের এই মডেলটা আমি অনেকদিন যাবত দেখি নাই। হ্যাঁ, এটা দেখে আমি বুঝতে পারতেছি এটা এখন अवेलेबल আছে, যেগুলো হলো একদম চিপা চাপায়। হ্যাঁ, ওটা গেছে যে সোফার বা আপনি যে আমরা পর্দাগুলো থাকি, পর্দার যে কোনা কাঞ্চিগুলো যদি থাকে বা খাটে যে কোনা কাঞ্চিগুলো থাকে, এই সাইডগুলো এগুলো আপনি পরিষ্কার করতে পারবেন। ঠিক আছে, 5 বছরের ভিতরে যে কোনো সমস্যা হবে কাইন্ডলি একটু কষ্ট করে আমাদের শোরুমে নিয়ে আসবেন, আমরা ঠিক করে দিব। এইটার যদি কোনো পার্টস লাগে সেক্ষেত্রে কোনো পার্টসের টাকাটা আপনাদেরকে পে করতে হবে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো ভ্যাকুয়াম ক্লিনার। আপনি কিন্তু অনেকদিন যাবত কমেন্টস করতেছিলেন যে ভাই ভ্যাকুয়াম ক্লিনারের আমরা একদম সেরা রেট চাই, আর কোথা থেকে নেওয়া যাবে। আপনারা কিন্তু চলে আসতে পারেন বিক্রমপুর ক্রোকারিজে। আমরা আজকে বিক্রমপুর ক্রোকারিজে আসি। এই যে দেখেন নিউ সুপার মার্কেট, আপনারা সবাই চিনে থাকবেন। আমরা আসি 333 আর 334 নম্বর শোরুমে, 14 নম্বর গলি, আর এই পাশেই কিন্তু 14 নম্বর গেটও আছে। চাইলে এখানে ডিরেক্টলি চলে আসতে পারেন। জনি ভাই সাথে আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ। ভাই কোন কোন ব্র্যান্ড দেখাবো আজকে আমরা? জি ভাই, আমরা তো এখানে বেশিরভাগই আমরা মিয়াকোরিতে আমাদের এটা শোরুমই বলা যায়। ঠিক আছে, আর এখন যত কালেকশনই দেখবেন সব হলো মিয়াকোর কালেকশন, মিয়াকোরি কালেকশনই থাকবে। আচ্ছা, আর মিয়াকোর কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু বাজারে অনেকদিন যাবত শর্ট ছিল, কিন্তু এখন अवेलेबल আছে। হ্যাঁ, ভ্যাকুয়াম ক্লিনারের এই মডেলটা আমি অনেকদিন যাবত দেখি নাই। হ্যাঁ, এটা দেখে আমি বুঝতে পারতেছি এটা এখন अवेलेबल আছে। আচ্ছা, এখন যেটা আমি আপনার ভ্যাকুয়াম ক্লিনার রেখেছি এখানে কিন্তু 5টা মডেলের। ওকে, ঠিক আছে, 5টা মডেলের ভিতরে হলো এই তিনটাতে, যেটা আপনি যাকে প্লাস পানি কাজও করবে এবং ধুলোর কাজও করবে। যেটা আমরা অনেক সময় পানি দিয়ে যে ঘরটা মুছি, পানিটা পুরো টেনে নিবে। আবার যদি আমি শুকনো ধুলাটা যেই করে যায়, আবার ধুলাটা টেনে নিবে, এইটার কাজটা। আর এইটার কাজটা কিন্তু পানির হবে না, এটা শুধু ধুলোর কাজটা হবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, শুকনো যে ধুলোগুলো আছে ধুলোগুলো টেনে নিবে। ওকে, সবার আগে আমি আপনাদেরকে আগে পরিচয় করাই এটা ব্র্যান্ডটা। এটা হলো আপনার মিয়াকো ব্র্যান্ড, 1800 ওয়াট। 1800 ওয়াট, যেটা এই যে মডেলটা আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা হচ্ছে 1800 ওয়াট। ওকে, পরেরটা যেটা দেখতেছেন সেম ক্যাটাগরি, সব একই, শুধু ওয়াটটা কমে যাবে। এটা হলো 1600 ওয়াট। 1600 ওয়াট, একটু মনে হয় সাইজও ছোট, শুধু ডিফারেন্সটা হলো ওয়াটটাই শুধু চেঞ্জ। এটা হলো ডিফারেন্সটা হলো মনে হয় একটু ডিজিটাল সিস্টেম, আর এটা হলো আপনার যাকে রেগুলেটর সিস্টেম। ওকে, এইখানে একটু ডিজিটালাইজড, হ্যাঁ, ডিজিটালাইজ করা আছে, ওটা হলো রেগুলেটর সিস্টেম। আবার আমাদের অ্যানালগ ডিজিটাল সিস্টেম, রেগুলেটর সিস্টেম যেটা। সবার আগে আমি আপনাকে 1800 ওয়াট যেটা আছে এটা ব্যাপারটা আগে আমি আপনাদেরকে বলি। আচ্ছা, এখানে কিন্তু ব্রাশ কিন্তু লাগানো আছে। আপনারা কিন্তু দাঁড়িয়ে যদি ঘর যদি আপনার জায়গায় মুছতে চান সেটা করতে পারবেন এখানে। ঠিক আছে, আবার যদি মনে করেন যে আমি এটা কার্পেটের জিনিসটা করব, এখানে একটা সুইচ আছে, এটাকে অন করে দিবেন, যে ব্রাশটা চলে আসে। দেখছেন, এটা কার্পেটের যে কোনো কোনা কাঞ্চিগুলো যদি থাকে এটা করতে পারবেন। এটা অফ করে দিলে অফ হয়ে যাবে। আবার ভাই এগুলো অনেকে যদি চায় ঘরে কর্নারের মাকড়সার জালগুলো পরিষ্কার করবে, হ্যাঁ করতে পারবে। এটার মধ্যে আরো কিছু জিনিস আছে, আমি একটা একটা করে সবকিছু দেখাচ্ছি। ওকে, আপনি তাহলে দেখান। এটাকে আমি খুলে দিচ্ছি এখন। খুলে দিয়ে রেখে দিলাম। এখন দেখা গেছে কি ধুলোটা আছে একের ওইখানে, হ্যাঁ কর্নারে, একের হাত দিয়ে এখানে ময়লা চলে যাবে। দেখছেন? ওকে। আবার যদি মনে হয় না আমার এত ছোট স্টিক একটু বড় করতে চাচ্ছি, আচ্ছা, এই যে বড় হয়ে গেল। ও গুড, ঠিক আছে, আরো বড়, কত বড় দেখেন। এখানে দেখছেন আমার হাতও যাচ্ছে না, অনেক বড় একটা করতে পারবেন, বিশাল বড়, অনেক বড়। হ্যাঁ, এখন যদি মনে হয় না এটাকে আমি ছোট, এই স্টিকটা দরকার নেই, আমি এটাকে খুলে নিব। এই যে খুলে ফেললাম। ও মাই গড, এটা খুলে ফেলাছে। হ্যাঁ, আচ্ছা, এখন দেখা গেছে কি আমি শুধু এটাকে কাজ করব। ওকে, এই যে এটাকে নিয়ে তখন আবার নিচে বসে বসে আপনি করতে পারবেন। ওয়াও, সুন্দর। আর ভাইয়া যে কথা বলছি একটু আগে, যে আমি যে মাকড়সার জালগুলো বা আমি ছোটখাটো জিনিস বা সোফার বাইগুলো, হ্যাঁ, তো এটা এই যে দেখেন এখানে ব্রাশগুলো, এই যে ছোট ব্রাশগুলো, ছোট ব্রাশ আছে, এটাকে এখানে লাগিয়ে নেবেন। আচ্ছা, তারপর হলো যে এটা যেগুলো হলো একদম চিপা চাপায়। হ্যাঁ, দেখা গেছে যে সোফার বা আপনি যে আমরা পর্দাগুলো থাকি, পর্দার যে কোনা কাঞ্চিগুলো যদি থাকে বা খাটে যে কোনা কাঞ্চিগুলো থাকে, এই সাইডগুলো এগুলো আপনি পরিষ্কার করতে পারবেন। ঠিক আছে, এটা গেল। এখন এটা আমি আপনাকে একটু চালিয়ে দেখাবো। দেখেন এটা কত পাওয়ারফুল এটা মেশিনটা, এটা। ঠিক আছে, চালিয়ে দেখেন এগুলো। ওকে ভিউয়ার্স, আমাদের সাথেই থাকবেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন যেটা আপনার ভালো লাগবে। স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে ফোন দিলে কিন্তু ঘরে বসেও আপনার প্রোডাক্ট কেনাকাটা করতে পারবেন। তো ভাই এই যে দেখেন, আমি একটু চালিয়ে দেখাই। এটা সিস্টেমটা একটু বিয়াজকে বলে দিই। এখানে কিন্তু সুইচ আছে, এটা হলো অন, এটা অফ। আচ্ছা, ঠিক আছে, এটা হর দিয়ে বাড়বে, এটাতে কমবে। তো আমি এটাকে আগে অন করে নিলাম, এই যে অন করে দিলাম। আচ্ছা, অন করা হয়ে গেছে। তো একের আমি হাই স্পিডে দিয়ে দিলাম। ওকে, এই যে দেখেন, ও অ্যাকশন পাওয়ার কিন্তু এটা অনেক। আমি আপনাদেরকে এই একটা জিনিস আছে, দেখেন এটাকে। ও মাই গড, কি করলেন ভাই? দেখছেন শক্তিটা কি দেখেন ভিউয়ার্স,
এইরকম পুরো আপনি করতে পারবেন। ওয়াও, এটাকে আমি একটু কমাই দিই। দেখেন ম্যাজিক, এটা কমাই দিয়ে বন্ধ করে দেওয়া হলে এটা পড়ে গেল। হ্যাঁ, কত পাওয়ারফুল মেশিন। চমৎকার চমৎকার। এখন আবার আপুরে চিন্তা করবে আমি যে ময়লাগুলো পরিষ্কার করছি এটা কোথায় জমা হলো, তাই না? এই যে হ্যাঁ, এটাকে আগে এখানে খুলে নিবেন। ওকে, এই যে খোলার সিস্টেমটা, এটাকে লক করবেন। ওকে, আর এখানে সিস্টেমটা আছে, এই যে খোলার সিস্টেমটা। ওকে, এই ব্যাগটার মধ্যে ময়লাটা জমা হবে। যখন কাজ শেষ এটাকে টান দিলেই এই ধুলোটা দুনো পাশে থাকবে, ফেলে নেবেন। ওকে ওকে। আর এই ব্যাগটা কিন্তু ওয়াশেবল। আচ্ছা আচ্ছা। দেখা গেছে কি আপনারা যদি পানি দিয়ে যদি ওয়াশ করতে চান, এটা কিন্তু অবশ্যই এটা ওয়াশ করা যাবে। ওয়াশ করে রোদ দিয়ে শুকিয়ে ঠিক এটাকে যেভাবে আবার খুলছেন আবার ওইভাবে এটাকে দিয়ে দিবেন, ওইভাবে আপনি বসিয়ে দিবেন। এটাকে হ্যাঁ, গাঁট আছে, এটা গাঁটে গাঁটে এখানে বসিয়ে এরও একটা চিহ্ন দেওয়া আছে কোন জায়গায় বসবে। হ্যাঁ, গাঁটে এটা বসিয়ে দিয়ে এটাকে লক লাগিয়ে নেবেন। বাহ, গুড। আর আরেকটা জিনিস যেটা আমি আপনাদের বলবো, এই হলো কটটা। ওকে, কটটা দেখলাম এটা ভেতরে ছিল, আপনি টেনে বের করলেন। হ্যাঁ, এই যে কটের সিস্টেমটা যে দেখেন এখানে কিন্তু এটা এই যে চলে গেল। এটা কিন্তু কট কিন্তু অনেক বড় কিন্তু এটা। আর সবচেয়ে বড় হলো এটা কিন্তু নিচে চাকা লাগানো আছে। একটু নিচে আমি একটু বসে দেখাই। এটা ভাই আর কত কি দেখাবেন, এটার ভিতরে আর কত কি আছে? আসলে এটা খুবই একটা ভালো একটা ভ্যাকুয়াম ক্লিনার। আপনারা চাইলে এটা মসজিদ, মাদ্রাসা, বাসাবাড়ি যেখানে হোক সব জায়গায় এটা ইউজ করতে পারবেন। ঠিক আছে, নিচে এটা চাকা লাগানো আছে। ভাই এত ফিচার একটা ভ্যাকুয়াম ক্লিনার আমি এর আগে মনে হয় দেখি। চাকাগুলো এই ভ্যাকুয়াম ক্লিনার আমাদের অনেক চাহিদা এগুলো। ঠিক আছে, এখন স্টক अवेलेबल আছে তো? অনেক আছে। যখন আপনি অর্ডার করবেন আমরা দিতে পারবো, अवेलेबल আছে। ঠিক আছে। আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন? হ্যাঁ, ওয়ারেন্টির ব্যাপারটা যেটা ভাইয়া বলছে আমাকে, এই যে মিয়াকোর যেটা দেখতেছেন এখানে আমাদের কিন্তু 5টা মডেলের আছে। আচ্ছা, প্রত্যেকটা মডেলের আমরা সাইজগুলো একটু বলে দিই। হ্যাঁ, এটার আমি আপনাকে সাইজগুলো যেটা বলার আগে, এটা তো হলো জাস্ট আপনি ধুলোটো টানবে। এটা কিন্তু কোনো লিটার লেখা থাকবে না। লিটার লেখা থাকবে না। আপনি একটু খেয়াল করেন, এখানে লেখা আছে আপনি কি, আপনি যাকে 21 লিটার। ওকে ওকে। লিটার মানে কি, এটা পানিটা টানবে। ঠিক আছে, এগুলোতে লিটার লেখা যায়। 25 লিটার, এই পাশে হলো 30 লিটার, তাই না? বড় যেগুলো আছে, হ্যাঁ, এটা হলো 30 লিটার। আচ্ছা, এটা 30, এটা হলো 25, এটা হলো 21 লিটার। হ্যাঁ, ওকে। এখানে কিন্তু আপনি যাকে এটাই হলো একমাত্র মনে করেন আপনি যাকে 1800 ওয়াট। আর বাকি যে দুইটা দেখতেছেন এটা হলো 1600 ওয়াট। 1600 ওয়াট। এই দুইটা 1600 ওয়াটই, কিন্তু সাইজ দুইটা ছোট বড়, একটা 25, একটা আপনার 30। ওকে। আর এটা তো আপনাকে বললামই 1800 ওয়াট, এটা 1600 ওয়াট। এটা তো শুধু ধুলাটো টানবে, কিন্তু কোনো লিকুইড, কোনো পানিটা টানবে না। লিকুইড টানবে না, লিকুইড গুলোর জন্য আপনি বড়গুলো নিতে হবে, ড্রামগুলো। হ্যাঁ, ওকে। আর ভাইয়া যেটা বলছে আমাকে যে এটার ওয়ারেন্টির ব্যাপারটা, এটা কিন্তু আমরা ওয়ারেন্টি দিব 5 বছর। 5 বছর। 5 বছরের ভিতরে যে কোনো সমস্যা হবে কাইন্ডলি একটু কষ্ট করে আমাদের শোরুমে নিয়ে আসবেন, আমরা ঠিক করে দিব। এটার যদি কোনো পার্টস লাগে সেক্ষেত্রে কোনো পার্টসের টাকাটা আপনাদেরকে পে করতে হবে না। মানে পার্টসের টাকা লাগবে না, কোনো টাকা পে করতে হবে না। আচ্ছা, এই একটা জিনিস। 2 নাম্বার হলো প্রোডাক্টটা নিছেন ঢাকার বাইরে, এখন আপনি এটা ইউজের সিস্টেমটা যাচ্ছে পারতেছেন না, এটা কিভাবে করবেন? সেক্ষেত্রে কষ্ট করে আমাদেরকে ইমো বা হোয়াটসঅ্যাপে একটু ভিডিও কলে ফোন দিবেন, আমরা সিস্টেমটা আপনাদেরকে দেখাই দিব। ওকে ওকে, আর গুড। এখন আমি আপনাদেরকে যেটা লিকুইড যে পানি টানবে এটার একটু সিস্টেমটা আমি আপনাদেরকে একটু দেখাই। চলেন এটা একটু আমরা দেখাই দেই। যাক, এইটা আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগছে। এখন এটাও দেখাই আপনাদেরকে, দেখেন এটার সিস্টেমটা। লিকুইডের সিস্টেমটা হলো সিস্টেমটা আমি সবই দেখাই এটার মধ্যে। সবার আগে বলবো আমি একটু ড্রামটা খুলে দেখাই, যেটার মধ্যে পানিটা জমা হবে। ঠিক আছে, এই ব্যাগ তো কিন্তু সবসময় থাকতে হবে। যদি আপনি মনে করেন পানির কাজটা যদি না করে শুধু শুকনো ধুলোটো করবেন, তো ধুলোটো তো অবশ্যই ব্যাগে জমা হবে। ওকে। আর পানিটা কিন্তু জমা হবে ড্রামটার মধ্যে। ঠিক আছে, ড্রামটা কি স্টিলের ভাই? ড্রামটা স্টিলের। হ্যাঁ, আচ্ছা। নিচে কিন্তু চাকা আছে, এই যে চাকাগুলো। চাকা লাগানোর সিস্টেমটা কিন্তু ইজি। একের জাস্ট এই যে এখানে গাঁট আছে, এই গাঁটে চাপ দিবেন, বসে যাবে। ছোট চাকাটা এখানে আছে, গাঁটে বসে যাবে। ঠিক আছে, এই চাকাগুলো। ঠিক এই ব্যাগটাকে আগে বসাবেন, এটা বসানোর পর এরপর এটাকে আপনি বসাই নেবেন। এরপর এখানে কিন্তু ক্লিপ আছে, এটাকে দিয়ে আটকে নেবেন। এই যে খুব সুন্দর মতো আটকে গেছে, শেষ ঝামেলা। ঠিক আছে, এখন এই যে ক্লিপটা যেটা আপনি পাইপটা যে ঢোকাবেন, এই পাইপের সিস্টেমটা হলো এই যে এখানে এই লক হয়ে গেছে। গুড। এখন দেখা গেছে কি আপনি এটাকে এই ব্রাশটা ইউজ করবেন। ওকে, এই যে এটাকে লাগিয়ে নেবেন, দিয়ে আলা আপনার যে কার্পেট বা সোফা বা যে কিনি হোক সব করতে পারবেন। আবার যদি বড় ব্রাশটা ইউজ করতে চান, এখানে ব্রাশের সিস্টেম দেওয়া আছে। গুড। আবার দেখা গেছে আমার এটা দরকার হচ্ছে না, আমি সোফা বা গাড়িতে বা এগুলো যদি কর্নার এগুলো থাকে, এই যে এগুলো সেগুলো দিয়ে ইউজ করতে পারবেন। আবার দেখা গেছে আমার এটা দরকার নাই, আমি এখন যে বড় পাইপটা আমি দাঁড়িয়ে কাজ করব, এই যে পাইপটা এটা বড় করা যায়, ছোট করা যায়। এই পাইপটাকে মনে হচ্ছে পিওর এসএস, মানে এটা অনেক হেভি একটা পাইপ। আর এই পাইপটাকে দিয়ে এখন আপনি দাঁড়িয়েও করতে পারবেন, বা আপনার উপরে যদি থাকে উপরে যে কোনো অংশতে করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আপনাদেরকে এটাও আমি একটু চালিয়ে
দেখাই। দেখেন ওটা তো দেখাইছি, এটা একটু চালিয়ে দেখাই, এটা কত পাওয়ারফুল মেশিন আপনাদেরকে। ওকে, তাহলে আমরা এটা একটু চালিয়ে দেখাই, এটা অবশ্যই আমাদের সাথেই থাকেন। আর আবারও বলে দিচ্ছি, আমরা আজকে আসি হচ্ছে বিক্রমপুর ক্রোকারিজে। আমরা আজকে আসি নিউ সুপার মার্কেট, আপনারা সবাই চিনে থাকবেন, খুব পপুলার দোকান নাম্বার 333, 334, 14 নম্বর গলি, 14 নম্বর গেট। আর এখন আমরা একটু চালিয়ে দেখাই। এটা সুইচটা কিন্তু এখানে, ঠিক আছে, এটা কিন্তু একটা সুইচে, এটা কিন্তু অন অফ শুধু। ওকে, ঠিক আছে, এই অন করে নিলাম। এই যে দেখেন, এটা হলো সেম ওই আমি যেটা আপনাকে বললাম, এই যে দেখেন, দেখি এটা তো থাকতেছে। হ্যাঁ, ওয়াও, অনেক হেভি জিনিস এগুলো, দেখছেন? চরম ভাই, চরম। এবার কিন্তু খুলে গেছে। ওকে, মানে এই ধরনের বেগম ক্লিনার নিতে গেলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, অনেক রকমের কালেকশন আছে। আপনারা যদি আরো মিনি সাইজের যদি নিতে চান, ছোট একের ছোটগুলো, সেগুলো কিন্তু আমাদের কাছে আছে। আচ্ছা, প্রাইস গুলো তো জানাতে হবে। হ্যাঁ, প্রাইস তো অবশ্যই বলে দেব, এক একটার সাথে এক একটা আমি প্রাইসটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে। ওকে ওকে, সবার আগে আমি আপনাদেরকে এইটাই যেটা দেখালাম, এটা প্রাইসটাই আগে আপনাদের বলবো। হ্যাঁ, আচ্ছা, এটা হলো 1800 ওয়াট। ঠিক আছে, অনেক আপুরে কিন্তু আবার মডেল নাম্বার জানতে চায়, এখানে কিন্তু মডেল এবং ডিটেলস সবকিছু লেখা আছে। এইটার প্রাইসটা জারি নিতে যাবেন, একদম ফিক্সড দাম পড়বে 8500 টাকা। 8500 টাকা এটা প্রাইসটা। ঠিক আছে, এটা 1800 ওয়াটটা। এরপরে হলো 1600 ওয়াটটা। 1600 ওয়াট, এই যে 1600 ওয়াটটা, হ্যাঁ, যেটা এখানে রাখা আছে, এই হলো 1600 ওয়াট। এটাও যদি নেন, যারাই নিতে যান, আমাদের কাছে প্রাইসটা ফিক্স একদম 6500। 6500। ওকে ওকে। এখন যেটা আসবো আপনাদেরকে আছে 21 লিটারটা, যেটা আমি আপনাদেরকে যে চালিয়ে দেখাইছি, এটা হলো 21 লিটারটা। ওকে, তো এটা কিন্তু অনেকে আবার দেখাইছে মডেল প্লাস আবার লিটার, যদি অনেকে কিন্তু আমাদের ভিডিওতে বলে ভাই একটা কথা, আপনি একটু কষ্ট করে ভিডিওটা না টেনে দেখবেন। ওকে, সবকিছু এখানে ডিটেইলস আপনার লেখা আছে। এটাও যদি নেন, এটা দাম পড়বে একদম ফিক্স আপনার 7800। 7800 টাকা। আচ্ছা, এটা হলো এটা 21 লিটারটা। স্টোরেজ কিন্তু অনেক আছে, আবার অনেক সব কাজই করা যাচ্ছে। প্রাইজিং এখন আসবো যেটা আমি আপনাকে 30 লিটারেরটা। ওকে, এই যে ভিউয়ার্স, এটা হলো 30 লিটারেরটা, 1600 ওয়াট। হ্যাঁ, এটা হলো 1600 ওয়াট। এটাও যদি যারা নেন, একদম ফিক্স পড়বে 9000 টাকা। 9000 টাকা পড়বে। এটা হলো 30 লিটার। আপনার একেবারে সবচেয়ে বড়, এর উপর আর কোনো বেগম ক্লিনার বাজারে আর নেই, একদম কমার্শিয়াল টাইপ, কমার্শিয়াল, আপনি মসজিদ মাদ্রাসা সব করতে হবে। এটা দাম হলো 9000 টাকা। ওকে ওকে, এটা হলো 30 লিটারটা এইটার। এটা কিন্তু মডেল এবং কালার একটাই। ওকে, এরপরে আসবো যেটা আমরা হলো আপনার যাকে 25 লিটারেরটা, এই যে 25 লিটারেরটা। ঠিক আছে, এটাও যদি যারা নেন, প্রাইসটার দাম পড়বে 8500। 8500 টাকা। আরেকটা যে বলে দেই, এটা আমার মুখের কথা না, দেখেন এখানে কিন্তু সবকিছু কিন্তু লেখা আছে। দেখেন লেখা আছে 3 in 1 ওয়েট ড্রাই ব্লো, তিনটা কাজে কিন্তু করতে পারবেন। ঠিক আছে, কারণ আমি অনেক সময় মুখে বলে দিলাম, মুখে কথা বিশ্বাস করবেন, এবং কোম্পানি থেকে সেটা লিখে দিচ্ছে, এটা কিন্তু সবকিছুই হবে। অনেক পাওয়ারফুল মেশিন। আচ্ছা, যা যা প্রোডাক্ট দেখালাম ভাই, ঢাকার বাইরের ভিউয়ার্সরা যদি নিতে চায়, এত বড় বড় বক্স, অবশ্যই কেমনে কি? ঢাকার ভিতর হলে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা আপনাদেরকে পে করতে হবে। আর ঢাকার বাইরে যদি হয়, সেক্ষেত্রে আগে আমাদেরকে বিকাশে 500 বা 1000 টাকা পেমেন্ট করে নিতে হবে। এরপর বাকি টাকাটা যখন প্রোডাক্টটা হাতে পাবেন, তখন আপনি টাকাটা দিয়ে প্রোডাক্টটা নিয়ে যাবেন। ঠিক আছে, আর কোথায় আসলে পাবেন, এই যে সরাসরি যারা চলে আসবেন, অবশ্যই চলে আসতে হবে বিক্রমপুর ক্রোকারিজ। আপনারা চলে আসতে পারেন নিউ সুপার মার্কেটে। বিক্রমপুর ক্রোকারিজের দোকান নাম্বার 333, 34-এ 14 নম্বর গলি আর 14 নম্বর গেটের সামনে হিউজ একটা শোরুম আছে। এছাড়া অনেক প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবল পাওয়া যাবে, না রেগুলার আপডেট আমাদের চ্যানেলে দেখতে পারবেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ওকে, আসসালামু আলাইকুম।